চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটিকে প্রেস করে দাও। হ্যালো বন্ধুরা, বেসিক নলেজে তোমাদের সবাইকে ওয়েলকাম। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের ক্লাস 7 ইংলিশ টেক্সট বুক অর্থাৎ ব্লজমস থেকে যে প্রথম লেসনটা রয়েছে, লেসন 1 দ্য বুক অফ নেচার, সেই গল্পের বাংলার অনুবাদ এবং তার সঙ্গে আমরা অ্যাক্টিভিটিগুলোকেও কমপ্লিট করব। তো চলো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো এই ভিডিওতে আমরা আজকে ইউনিট 1 নিয়েই আলোচনা করব। ইউনিট 2টা আমরা পার্ট 2 ভিডিওতে দেখব। তো ডিরেক্টলি ইউনিট 1-এ যাওয়ার আগে আমরা একটু দ্য বুক অফ নেচার এবং জওহরলাল নেহরু সম্পর্কে একটু জেনে নিই। তো চলো দেখে নিই কি বলেছে। দেখো, এখানে বলেছে পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। তাহলে এর মানে কি হলো যে পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার। এখানে ফ্রিডম ফাইটার কথার মানে হলো স্বাধীনতা সংগ্রামী। তাই তোমরা দেখতে পাচ্ছ যে ফ্রিডম, এই যে শব্দটা রয়েছে, এই ফ্রিডম এর বাংলা হলো কি? স্বাধীনতা। ঠিক আছে, তোমরা মনে রাখবে ফ্রিডম কথার মানে হলো স্বাধীনতা, আর ফাইটার মানে হলো যোদ্ধা বা সংগ্রামী। তাহলে পণ্ডিত জওহরলাল নেহরু একজন মহান ফ্রিডম ফাইটার ছিলেন, গ্রেট মানে মহান, এবং দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, স্বাধীন ভারতের। দেখো এখানে ইন্ডিপেন্ডেন্ট বলে একটা ওয়ার্ড আছে, দেখতে পাচ্ছ? এই ইন্ডিপেন্ডেন্ট শব্দটির অর্থ হলো স্বাধীন। ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, আর ফ্রিডম মানে হলো স্বাধীনতা। তাহলে ভারতের, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার মানে হলো প্রধানমন্ত্রী। ওকে, এবার দেখো পরের লাইন কি বলেছে। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তার সাথে তিনি একজন ভালো লেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। তাহলে তার কিছু বিখ্যাত যে লেখাগুলো আছে বা বিশিষ্ট লেখা, এখানে নোটেড, এই নোটেড ওয়ার্ডটার মানে হলো বিশিষ্ট। তাদের কিছু বিশিষ্ট কাজের মধ্যে, অর্থাৎ কাজ বলতে তার বিশিষ্ট কিছু লেখার মধ্যে কি কি রয়েছে? ডিসকভারি অফ ইন্ডিয়া, যে 1 নম্বরটা, এটা একটা বই, দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া। 2 নম্বর বই হচ্ছে গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এবং অটোবায়োগ্রাফি। এই 3টি তার কিছু বিখ্যাত বইয়ের মধ্যে, এই 3টি বইয়ের নাম এখানে দেওয়া রয়েছে। তারপর দেখো কি বলেছে। ডিউরিং দ্য লেট 1920s হি রোড এ সিরিজ অফ লেটার্স টু হিজ ইয়ং ডটার ইন্দিরা টু শেয়ার হিজ আইডিয়াস, থটস অ্যান্ড নলেজ উইথ হার। তাহলে কি বলেছে? ডিউরিং দ্য লেট 1920s, অর্থাৎ 1920 যে দশকটা ছিল, 1920 থেকে 1929 পর্যন্ত, সেই 10 বছরের কথা বলা হচ্ছে। সেই 10 বছরের শেষের দিকে, লেট মানে হচ্ছে শেষের দিকে, প্রায় শেষ। ঠিক আছে, তাহলে শেষের দিকে, 1920 দশকের শেষের দিকে তিনি লিখেছিলেন এ সিরিজ অফ লেটার্স, কিছু চিঠির সিরিজ, পরপর কিছু চিঠি তিনি লিখেছিলেন। কাকে? টু হিজ ইয়ং ডটার, তার ছোট্ট মেয়েকে, যার নাম ছিল ইন্দিরা, যাকে আমরা জানি ইন্দিরা গান্ধী হিসাবে। ইন্দিরা গান্ধীও আমাদের পরবর্তীকালে, জওহরলাল নেহরুর পরে ইন্দিরা গান্ধীও আমাদের ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো সেই তার মেয়ের নাম ছিল ইন্দিরা, তাকে কিছু চিঠি তিনি লিখেছিলেন পরপর, একটা সিরিজ লিখেছিলেন। টু শেয়ার হিজ আইডিয়াস, কেন লিখেছিলেন? টু শেয়ার হিজ আইডিয়াস, থটস অ্যান্ড নলেজ উইথ হার। তাহলে জওহরলাল নেহরু তার নিজের যে আইডিয়াগুলো আছে, ঠিক আছে, তার নিজের আইডিয়া, থটস, ঠিক আছে, আইডিয়া মানে এখানে হচ্ছে ধারণা, থটস মানে হচ্ছে তার চিন্তা, এবং নলেজ মানে জ্ঞান, সেগুলোকে শেয়ার করার জন্য তিনি তার মেয়েকে ইন্দিরাকে একটি লেটারের, একটি চিঠির সিরিজ লিখেছিলেন, পরপর অনেকগুলো চিঠি লিখেছিলেন। দেখো তারপর কি বলেছে। দিস লেটার্স ওয়ার লেটার কম্পাইলড ইনটু এ বুক টাইটেলড লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার। তাহলে পরবর্তীকালে কি করা হলো? দেখো এই যে LATER, লেটার, এই লেটার মানে হচ্ছে পরবর্তীকালে। ঠিক আছে, তাহলে এই চিঠিগুলো, দিস লেটার্স ওয়ার লেটার, পরবর্তীকালে কি করা হয়েছে? কম্পাইল্ড, যে কম্পাইল্ড শব্দ তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্ডটা, এর মানে হচ্ছে প্রণীত বা
সংকলিত করা, সংকলন করা বা প্রণীত করা। ঠিক আছে, তাহলে প্রণীত করা হয়েছিল বা সংকলিত করা হয়েছিল কিসে? ইনটু এ বুক, একটা বইতে সংকলিত করা হয়েছিল। তাহলে চিঠিগুলোকে নিয়েই, চিঠিগুলো লেখাগুলোকে নিয়েই একটা বই তৈরি করা হয়েছিল, বই সংকলিত করা হয়েছিল বা সংকলন করা হয়েছিল। সেই বইটার নাম কি ছিল? সেই বইয়ের নাম ছিল, দেখো এখানে দিয়েছে, লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার। এটা ছিল সেই বইটার নাম। ঠিক আছে, এবার দেখো কি বলেছে, দ্য প্রেজেন্ট টেক্সট। প্রেজেন্ট টেক্সট মানে হচ্ছে যে বুক অফ নেচার, এই গল্পটাকে বলা হচ্ছে বর্তমানের যে টেক্সটটা আমরা পড়তে যাচ্ছি, তো সেই টেক্সট, দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্ট ফ্রম দ্য বুক। তাহলে সেই যে বই লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, সেই বইয়ের উদ্ধৃতাংশ হচ্ছে এই গল্পটা। তাহলে এখানে যে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন ওয়ার্ড এক্সার্ট, এর মানে হলো উদ্ধৃতি বা উদ্ধৃতাংশ, উদ্ধৃতি বা উদ্ধৃতাংশ ফ্রম দ্য বুক। তাহলে সেই বইয়ের থেকে, মানে লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, এই বইয়ের থেকে একটা উদ্ধৃতি বা উদ্ধৃতাংশ নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে আমাদের এই গল্পটা এখানে তোমাদের ক্লাস 7-এর ইংলিশ টেক্সট বইয়ে দিয়ে দিয়েছে, যার নাম দ্য বুক অফ নেচার। তাহলে এই আমরা জেনে ফেললাম দ্য বুক অফ নেচার গল্পটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে, এবং জওহরলাল নেহরু যিনি রাইটার তার সম্পর্কেও আমরা জেনে ফেললাম। এবার চলো আমরা দেখিনি ইউনিট 1-এ কি বলেছে। দেখো ইউনিট 1-এ কি বলেছে, হোয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার ইউ অফেন আস্ক মি কোশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম। তাহলে এর মানেটা কি হলো, হোয়েন যখন, ইউ অ্যান্ড আই আর টুগেদার যখন তুমি এবং আমি একসঙ্গে থাকি, ইউ অফেন আস্ক মি কোশ্চেন্স, এখানে OFTEN এই যে ওয়ার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আসলে উচ্চারণটা হচ্ছে অফেন, অফটেন না, টি এর উচ্চারণটা এখানে নেই। তাহলে অফেন, এই অফেনের কথার মানে হলো, অফেনের বাংলা হলো প্রায়ই, প্রায়ই আর কি আমরা বলি না, আমরা প্রায়ই তো আমরা ক্রিকেট খেলতে যাই মাঠে, ঠিক আছে, প্রায়ই। তো অফেন কথার মানে হলো প্রায়ই। তো প্রায়ই, তো কি হলো মানেটা দেখো, হোয়েন যখন তুমি এবং আমি একসঙ্গে থাকি, তুমি প্রায়ই আমাকে জিজ্ঞাসা করো, কোশ্চেন করো, অ্যাবাউট মেনি থিংস, বিভিন্ন বিষয় সম্পর্কে, অ্যান্ড আই ট্রাই টু অ্যান্সার দেম, এবং আমি সেগুলোকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে জওহরলাল নেহরু তার মেয়েকে কি বলছেন, জওহরলাল নেহরু যে চিঠিটা লিখেছেন সেটাই হচ্ছে এই চিঠিটা, এটা জওহরলাল নেহরু নিজের লেখা, এবং এটাকে চিঠির থেকে বের করে আমাদেরকে এই গল্পে দেওয়া হয়েছে। ঠিক আছে, দেখো, নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, উত্তরাখণ্ডে রয়েছে মুসৌরি জায়গাটা। তাহলে কি বলেছে, নাও এখন তুমি মুসৌরিতে আছো, অ্যান্ড আই অ্যাম ইন আলাহাবাদ, এবং আমি এখন এলাহাবাদে আছি, উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদে আছেন কে, জওহরলাল নেহরু, এবং তার মেয়ে মানে ইন্দিরা কোথায় আছে, মুসৌরিতে আছে, উত্তরাখণ্ডের। ঠিক আছে, তাহলে এলাহাবাদ থেকে মুসৌরিতে চিঠি লিখছেন আমাদের জওহরলাল নেহরু, প্রাক্তন প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার প্রথম প্রধানমন্ত্রী। তো কি বললো, তাহলে তুমি এখন মুসৌরিতে আছো এবং আমি এখন এলাহাবাদে আছি, উই ক্যানট হ্যাভ দিস টক্স, আমরা এখন আর সেই কথাগুলো বলতে পারি না। ঠিক আছে, আমরা এখন আর কথা বলতে পারি না, সেরকম কথা আর বলতে পারি না, যেটা আগে আমরা বলতাম যখন আমরা একসঙ্গে থাকতাম। আই অ্যাম দেয়ারফর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. তাহলে এর মানেটা কি হলো, I am therefore going to write to you, তাহলে এর মানে হলো আমি সেই কারণে, এখানে therefore, এই therefore কথার মানে হলো সেই কারণে। ঠিক আছে, তাহলে আমি সেই কারণে গোয়িং টু রাইট টু ইউ, তাহলে আমি লিখতে যাচ্ছি তোমাকে, I am therefore going to write to you মানে হচ্ছে সেই জন্য আমি তোমাকে লিখতে চলেছি, ফ্রম টাইম টু টাইম, সময় মতো, মানে সময় থেকে সময়ে, মানে সময় মতো তোমাকে লিখতে চলেছি। কি লিখতে চলেছে, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ। তাহলে এই যে অ্যাকাউন্টস তোমরা ওয়ার্ডটা দেখতে পাচ্ছ, এই অ্যাকাউন্ট শব্দের অর্থ হলো কোনো ঘটনার বিবরণ, কোনো ঘটনার বিবরণকে আমরা বলি হচ্ছে, বা বর্ণনা করাকে বলি হচ্ছে অ্যাকাউন্টস। তাহলে কিসের বর্ণনা দেবেন তিনি, তাও আবার শর্ট অ্যাকাউন্ট, সংক্ষিপ্ত বর্ণনা দেবেন। ঠিক আছে, কোনো একটা ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা তিনি দিচ্ছেন। কোন ঘটনার, সেই ঘটনাটা হচ্ছে দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর গল্প, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং অনেক দেশ সম্পর্কে, গ্রেট অ্যান্ড স্মল, অনেক বড় এবং ছোট দেশগুলো সম্পর্কে, ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, ডিভাইড মানে হচ্ছে বিভক্ত, ডিভাইড মানে হচ্ছে বিভাগ করা বা বিভক্ত করা, তো ডিভাইডেড মানে যেখানে বিভক্ত হয়েছে। তাহলে পৃথিবী সম্পর্কে, পৃথিবীর গল্প তিনি বলবেন তার মেয়েকে, জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরাকে সময় মতো চিঠি লিখবে,
লিখে কি সম্পর্কে চিঠি লিখবে? শর্ট অ্যাকাউন্ট সম্পর্কে, শর্ট অ্যাকাউন্ট নিয়ে চিঠি লিখবে। কিসের শর্ট অ্যাকাউন্ট? পৃথিবীর গল্প। এবং সেই পৃথিবীর গল্পটা কিসের? অনেক ছোট এবং বড় দেশগুলোর, যেগুলো নিয়ে পৃথিবীটা বিভক্ত হয়েছে, যেগুলো দিয়ে পৃথিবীটা বিভক্ত হয়েছে, সেই দেশগুলো, ছোট এবং বড় সেই দেশগুলোর গল্প, পৃথিবীর গল্প, এই পৃথিবীর গল্পের ছোট্ট বিবরণ, সংক্ষিপ্ত বিবরণ তিনি লিখবেন তার মেয়েকে, জওহরলাল নেহেরু তার মেয়েকে লিখবেন, ইন্দিরাকে লিখবেন সময় মতো, ঠিক আছে, সময় থেকে সময়ে, যে টাইম টু টাইম বলেছে। এবার কি বলেছে? ইউ হ্যাভ রিড এ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্টোরি। তাহলে জওহরলাল নেহেরু তার মেয়েকে বলছেন যে তুমি তো পড়েছো অল্প কিছু, রিড এ লিটিল, লিটিল মানে হচ্ছে অল্প, ঠিক আছে, তাহলে তুমি পড়েছো অল্প কি সম্পর্কে? ইংলিশ হিস্টোরি মানে ব্রিটিশ বা ইংরেজদের হিস্ট্রি, ইংরেজদের ইতিহাস, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতের ইতিহাস। তাহলে জওহরলাল নেহেরু তার মেয়ে ইন্দিরাকে বলছেন যে তুমি তো ইন্ডিয়ান হিস্ট্রি বা ভারতের হিস্ট্রি এবং ইংরেজদের হিস্ট্রি সম্পর্কে অল্প কিছু পড়েছো, বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটিল আইল্যান্ড। তাহলে কিন্তু ইংল্যান্ড কি? ইংল্যান্ড হলো একটা ছোট্ট আইল্যান্ড। এই যে আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ, ISLAND, আইল্যান্ড, এটা মানে হচ্ছে বাংলা মানে হচ্ছে দ্বীপ। দেখো এখানে এস, আইল্যান্ড শব্দের মধ্যে কিন্তু এস এর উচ্চারণটা নেই, তাহলে ইসল্যান্ড নয়, কিন্তু এটা হচ্ছে আইল্যান্ড উচ্চারণটা, ঠিক আছে, প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে আইল্যান্ড। তাহলে ইংল্যান্ড একটি ছোট্ট, কিন্তু ইংল্যান্ড হলো একটি ছোট্ট দ্বীপ। অ্যান্ড ইন্ডিয়া দো এ বিগ কান্ট্রি, এবং ইন্ডিয়া যদিও একটা, এখানে দো মানে হচ্ছে যদিও, এই যে দো ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, THOUGH, দো, এই দো মানে হলো যদিও। তাহলে এবং ইন্ডিয়া যদিও একটি বড় কান্ট্রি, এ বিগ কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। যদিও ইন্ডিয়া একটা অনেক বড় কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট, কিন্তু একটা ছোট্ট অংশ, কার? অফ দ্য আর্থ সারফেস, এই পৃথিবী পৃষ্ঠের, পৃথিবীর যে ভূভাগ, পৃথিবীর যে উপরিভাগ, ভূভাগ নয়, পৃথিবীর উপরিভাগ বা পৃথিবী পৃষ্ঠ বলবো, সেই পৃথিবীর উপরিতলের বা উপরিভাগের বা পৃথিবী পৃষ্ঠের একটি ছোট্ট অংশ মাত্র ইন্ডিয়া। যদিও ইন্ডিয়া অনেক বড় একটা দেশ, তবুও পৃথিবীর যে উপরিতল বা পৃথিবীর যে পৃষ্ঠ, সেই সাপেক্ষে ইন্ডিয়া ছোট্ট একটা অংশ, ছোট্ট একটা জায়গা মাত্র। এবার কি বলেছে? ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স। তাহলে এর মানে কি হলো? যদি আমরা জানতে চাই, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট, যদি আমরা জানতে চাই কিছু বিষয় সম্পর্কে, কি সম্পর্কে? কিছু বিষয় কি সম্পর্কে? অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে যদি আমরা কিছু জানতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে উই মাস্ট think of all the countries and all the peoples that have inhabited it। তাহলে কি করতে হবে? উই মাস্ট থিঙ্ক, আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। এখানে মাস্ট কথা মানে হচ্ছে করতেই হবে, তাই বলেছে উই মাস্ট থিঙ্ক। উই থিঙ্ক আমরা চিন্তা করি, আর উই মাস্ট থিঙ্ক বললে আমরা বলবো আমরা চিন্তা করবই বা আমাদের অবশ্যই চিন্তা করতে হবে, ঠিক আছে। তাহলে উই মাস্ট থিঙ্ক মানে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে অফ অল দ্য কান্ট্রিজ, সমস্ত দেশগুলো সম্পর্কে, অ্যান্ড অল দ্য পিপল, এবং সমস্ত মানুষদের সম্পর্কে, অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, যারা এখানে বেঁচে রয়েছে, যারা এখানে বসবাস করেছে বা করছে, অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটিল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন। এখানে মেয়ারলি এই ওয়ার্ডটার মানে হলো শুধু বা একমাত্র, শুধুমাত্র, একমাত্র, ঠিক আছে, বা শুধু, এগুলোকে আমরা বলবো এইটারই ইংরেজি হচ্ছে মেয়ারলি। তাহলে কি বলেছে? অ্যান্ড নট মেয়ারলি, তাহলে শুধুমাত্র সেই ছোট্ট দেশ সম্পর্কে চিন্তা করলে হবে না যেখানে আমরা জন্মেছি, হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে হয়তো আমরা জন্মেছি, সেই ছোট্ট কান্ট্রি সম্পর্কে চিন্তা করলে হবে না। তাহলে কি করতে হবে? গোটা পৃথিবীর যত দেশ আছে, দেশগুলো আছে, সব দেশ সম্পর্কে আমাদের চিন্তা করতে হবে, অবশ্যই চিন্তা করতে হবে, এবং সমস্ত যে মানুষ রয়েছে এই পৃথিবীতে, যারা এই পৃথিবীতে বসবাস করছে বা করেছে, তাদের সম্পর্কেও আমাদের কী করতে হবে? অবশ্যই চিন্তা করতে হবে। তাহলেই আমরা এই পৃথিবীর গল্প সম্পর্কে কিছু জানতে পারবো। এই হলো তোমাদের এইটুকু প্যারাগ্রাফের মানে। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে কিন্তু লাইক করে দিও। চলো এবার দেখিনি পরবর্তী প্যারাগ্রাফ কি বলেছে। I am afraid I can only tell you very little in these letters of mine।
তাহলে আই অ্যাম অ্যাফ্রেড, আমি ঘাবড়ে গেছি বা আমি ঘাবড়ে রয়েছি। এখানে অ্যাফ্রেড মানে হচ্ছে ভয় পাওয়া, ভীত হওয়া বা ঘাবড়ে যাওয়াকে বলা হয় অ্যাফ্রেড। তো তোমরা যেটা খুশি বলতে পারো। আমি খুবই ভীত বা আমি খুবই ঘাবড়ে গিয়েছি। যে আই ক্যান অনলি টেল ইউ, কেন ঘাবড়ে আছেন জওহরলাল নেহরু? তিনি ঘাবড়ে গেছেন বা তিনি ভয় পাচ্ছেন এই কারণে যে তিনি বলেছেন আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটিল ইন দিস লেটার্স, আমি শুধুমাত্র তোমাকে খুবই কমই বলতে পারবো এই চিঠিতে, আমার এই চিঠিগুলোতে। তাহলে আই ক্যান অনলি টেল ইউ, আমি তোমাকে শুধুমাত্র বলতে পারবো ভেরি লিটিল, খুবই কম এই চিঠিগুলোতে, আমার এই চিঠিগুলোতে। লেটার্স অফ মাইন, মাইন মানে আমার এই চিঠিগুলোতে আমি তোমাকে খুবই কম পরিমাণেই বলতে পারবো। বাট দ্যাট লিটিল, কিন্তু এই যে কম পরিমাণে যে আমি তোমাকে বলবো সেটা কি হবে? আই হোপ, আমি আশা করি সেটা উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল। এবং আই হোপ মানে আমি আশা করি যে আমার এই ছোট্ট লেখাগুলো তোমার মধ্যে একটা ইন্টারেস্ট নিয়ে আসবে, তোমার প্রতি একটা আগ্রহ নিয়ে আসবে। কিসের আগ্রহ? মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড, তোমাকে গোটা পৃথিবীকে অ্যাজ এ হোল ভাবে, মানে একটা পৃথিবীকে একভাবে তোমাকে দেখতে হবে, সবাইকে তোমাকে এক মনে করে চলতে হবে। আমাদের দেশ আর ওদের দেশ আলাদা, ওরা আলাদা, ওই দেশ আলাদা, আমাদের থেকে এইভাবে ভাবলে হবে না। বলেছে পৃথিবীকে অ্যাজ এ হোল ভাবতে হবে, গোটা পৃথিবীকে মনে করতে হবে গোটা পৃথিবী হচ্ছে আমরা সবাই এক, গোটা পৃথিবীটা হচ্ছে এক হয়ে গেছে। সেইভাবে তোমাকে ভাবতে ইন্টারেস্ট জাগিয়ে তুলবে আমার এই অল্প পরিমাণের চিঠি, এটা আমি আশা করছি। অল্প পরিমাণে লেখা এই চিঠি, সেটা আমি আশা করছি। এটা কে লিখলেন? জওহরলাল নেহরু তার মেয়েকে লিখছেন কিন্তু, ঠিক আছে। অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। তাহলে এই যে জওহরলাল নেহরু যে লিখছেন ছোট্ট করে কাহিনীটা পৃথিবী সম্পর্কে, তো জওহরলাল নেহরু আশা করছেন যে তার মেয়েকে এই লেখাটাই, তার চিঠির মধ্যে লেখা এই পৃথিবীর ছোট্ট অল্প পরিমাণে সংক্ষেপে এই বিবরণটাই সেই ইন্দিরার মধ্যে, তার মেয়ের মধ্যে, জওহরলাল নেহরুর মেয়ের মধ্যে ইন্টারেস্ট জাগিয়ে তুলবে, আগ্রহ জাগিয়ে তুলবে এই গোটা পৃথিবীকে অ্যাজ এ হোল, মানে গোটা পৃথিবীকে একটি মাত্র পৃথিবী হিসেবে মানে চিন্তা করতে আগ্রহী করে তুলবে, ঠিক আছে। শুধুমাত্র গোটা পৃথিবীকে এক হিসেবে ভাবার কথা তিনি বলেননি, তার সঙ্গে আবার কি বলেছেন? অ্যান্ড অফ আদার পিপলস, এবং অন্যান্য যত মানুষ আছে তাদেরকে কি করতে হবে? অ্যাজ আওয়ার ব্রাদার্স, আমাদের ভাই এবং বোনের, অ্যান্ড সিস্টার্স, ভাই এবং বোন ভেবে যদি আমরা দেখবো, সেই দৃষ্টিতে দেখা, সবাইকে, সব পৃথিবীর অন্য সব মানুষকে আমাদের ভাই এবং আমাদের বোন হিসেবে দেখার ক্ষেত্রে যে আগ্রহটা, সেটা জাগিয়ে তুলবে ইন্দিরার মনে জওহরলাল নেহরুর এই ছোট্ট সংক্ষিপ্ত বিবরণ পৃথিবী সম্পর্কে তিনি লিখছেন চিঠিতে, সেই চিঠিটা, ঠিক আছে। হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ অ্যান্ড হার পিপলস ইন ফ্যাট বুকস। তাহলে হোয়েন ইউ গ্রো আপ মানে বেড়ে ওঠা। তাহলে তিনি জওহরলাল নেহরু লিখছেন তার মেয়েকে, যখন তুমি বেড়ে উঠবে, হোয়েন ইউ গ্রো আপ ইউ উইল রিড অ্যাবাউট, তুমি পড়বে, ইউ উইল রিড, তুমি পড়বে, অ্যাবাউট, কি সম্পর্কে পড়বে? অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, এই পৃথিবীর যে গল্প সেই সম্পর্কে সে পড়বে যখন ইন্দিরা বড় হবে। অ্যান্ড দ্য হার পিপল, এবং সেই পৃথিবীর মানুষগুলো সম্পর্কেও সে পড়বে। ইন ফ্যাট বুকস, মোটা মোটা বইয়ে সে যখন পড়বে, যখন সে বড় হয়ে যাবে। অ্যান্ড ইউ উইল ফাইন্ড, এবং তুমি খুঁজে পাবে, জওহরলাল নেহরু লিখছেন, এবং তুমি খুঁজে পাবে বা তুমি বুঝতে পারবে, ইউ ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, এবং তোমার এটা বেশি ইন্টারেস্টিং বলে মনে হবে, ঠিক আছে, দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড। তাহলে এর মানে হলো যে যখন তুমি বেড়ে উঠবে, যখন তুমি বড় হবে, তখন তুমি এই পৃথিবী এবং পৃথিবীর মানুষদের সম্পর্কে মোটা মোটা বইয়ে পড়বে, এবং সেটা তোমাকে আরও বেশি আগ্রহী করে তুলবে, আরও বেশি তোমার সেটা ইন্টারেস্টিং বলে মনে হবে। এর আগে যত গল্প বা নোভেল পড়ে থাকো না কেন, সেগুলো সবগুলোর চাইতে বেশি ইন্টারেস্টিং বলে মনে হবে তোমার এই পৃথিবীর গল্প এবং এবং পৃথিবীর মধ্যে থাকা মানুষদের এই গল্পগুলো, ঠিক আছে। তাহলে জওহরলাল নেহরু তার মেয়েকে লিখছেন যে তার মেয়ে মানে ইন্দিরা গান্ধী, যে ইন্দিরার যার নাম ছিল, তার মেয়ে জওহরলাল নেহরুর মেয়ে, সে তার জীবনে যতগুলো গল্প বা নোভেল মানে হচ্ছে উপন্যাস, যে NOVEL, নোভেল মানে হচ্ছে উপন্যাস, যত গল্প বা উপন্যাস ইন্দিরা তার জীবনে পড়েছে বা পড়বে,
তার থেকেও বেশি ইন্টারেস্টিং লাগবে ইন্দিরার কোনটা, সেটা হচ্ছে পৃথিবীর যে গল্প, পৃথিবীর যে স্টোরি এবং পৃথিবীতে থাকা যে মানুষদের স্টোরি, সেটা বেশি ইন্টারেস্টিং বলে মনে হবে। এটা জওহরলাল নেহেরু তার মেয়েকে লিখে জানাচ্ছেন। ঠিক আছে, এবার চলো দেখিনি পরের প্যারাগ্রাফে কি বলেছে। তো দেখো, আমি তো এখানে তোমাদেরকে ইংরেজিটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের সামনে ইংরেজি টেক্সট বইটা কিন্তু খুলে রাখবে এবং নিজেদের বইটা থেকে তোমরা মেলাতে এই ভিডিওটা দেখবে। ঠিক আছে, দেখো এবার বলেছে, ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। তাহলে কি বলেছে, ইউ নো অফকোর্স, তুমি জানো অবশ্যই, অফকোর্স মানে হচ্ছে অবশ্যই। ঠিক আছে, ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবীটা অনেক অনেক বেশি প্রাচীন বা অনেক অনেক বেশি পুরনো। মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ। ঠিক আছে, 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লক্ষ। তাহলে এখানে আসলে বোঝাতে চেয়েছে যে আমাদের পৃথিবীটা, তুমি এখানে লিখে, যেটা এর মানে হলো তুমি জানো অবশ্যই যে আমাদের পৃথিবীটা অনেক অনেক বেশি পুরনো, লক্ষ লক্ষ বছর পুরনো। অ্যান্ড ফর এ লং লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর ওমেন লিভিং ইন ইট, এবং লং লং টাইম এবং অনেক অনেক সময় ধরে সেখানে কোনো মানুষ, কোনো পুরুষ বা নারী এখানে বাস করতো না এই পৃথিবীতে। বিফোর দ্য মেন কেম, মানুষ আসার আগে দেয়ার ওয়ার অনলি অ্যানিম্যালস, সেখানে এই পৃথিবীতে শুধুমাত্র অ্যানিম্যালস মানে শুধু প্রাণীরাই ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিম্যালস, এবং অ্যানিম্যালসদেরও আগে দেয়ার ওয়াজ এ টাইম, তখন একটা সময় ছিল যখন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, যখন কোনো রকমের জীবন বা জীব এই পৃথিবীতে এক্সিস্ট করতো না, যার অস্তিত্ব ছিল না। ঠিক আছে, এই যে এক্সিস্টেড মানে হচ্ছে অস্তিত্ব, এই যে এক্সিস্ট কথার মানে হচ্ছে অস্তিত্ব। তাহলে প্রাণীদেরও আগে একটা সময় ছিল যখন পৃথিবীতে কোনো রকম জীব বা জীবনের অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, তাহলে এইটুকুর মানে কি হলো, ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন, ইম্যাজিন কথার মানে হলো কল্পনা করা। ঠিক আছে, ইম্যাজিন এর মানে হচ্ছে কল্পনা করা। তাহলে ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন, এটি কল্পনা করা খুবই কঠিন। ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, ওকে, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, তাই চিন্তা করা খুবই কঠিন এটা আমাদের এই পৃথিবীটা, দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীটাকে কল্পনা করা খুবই কঠিন। কিভাবে কল্পনা করা কঠিন, হুইচ ইজ, যেটা এখন, হুইচ ইজ সো ফুল টুডে, যেটা এখন ফুল হয়ে আছে আজকে, অফ অল কাইন্ডস অফ অ্যানিম্যালস অ্যান্ড মেন, সমস্ত ধরনের প্রাণী এবং মানুষদের দ্বারা যে পৃথিবীটা আজকে ফুল হয়ে আছে, ভর্তি হয়ে আছে, আমাদের সেই পৃথিবীকে কল্পনা করা খুবই কঠিন। টু বি উইদাউট দেম, সে তাদেরকে ছাড়া, মানে এত সমস্ত ধরনের প্রাণী এবং মানুষদের দ্বারা যে ফুল হয়ে আছে পৃথিবীটা, সেই পৃথিবীকে মানুষ এবং প্রাণী ছাড়া কল্পনা করা খুবই কঠিন। বাট সায়েন্টিস্টস and those who have studied and thought a great deal about this, কিন্তু বিজ্ঞানীরা এবং তারা, those মানে হচ্ছে তারা, who have studied, যারা পড়েছে, যারা পড়াশোনা করেছে বা যারা চর্চা করেছে এবং চিন্তা করেছে, and thought চিন্তা করেছে, a great deal about these matters, এই বিষয়গুলো সম্পর্কে যারা ভীষণভাবে চিন্তা করেছে, ভীষণভাবে পড়াশোনা করেছে, চর্চা করেছে, এবং সায়েন্টিস্টরা কি বলেছে, টেল আস দ্যাট, তারা আমাদেরকে বলেছে যে দেয়ার ওয়াজ এ টাইম, যে একটা সময় ছিল, হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট, যখন পৃথিবীটা ছিল খুবই গরম, ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, তো পৃথিবীটা ছিল খুবই গরম কোনো লিভিং বিং মানে জীবন্ত বস্তু বা জীবিত বস্তু, কোনো জীবিত বস্তুর এখানে বেঁচে থাকার পক্ষে পৃথিবীটা ছিল খুবই গরম। এটাই বলেছে সায়েন্টিস্টরা, এবং যারা এই বিষয়গুলোকে নিয়ে যারা পড়াশোনা করেছে, যারা পৃথিবীর ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছে, তো এবং যারা এগুলো নিয়ে চিন্তা করেছে, তারা আমাদেরকে কি বলেছে, যে একটা সময় ছিল যখন পৃথিবী এতটাই গরম ছিল যে কোনো জীবিত বস্তুর পক্ষে এখানে বেঁচে থাকা অসম্ভব ছিল। ঠিক আছে, অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড দ্য ফসিলস, we can ourselves see that this must have been so, এর মানে কি হলো,
এবং যদি আমরা তাদের বইগুলোকে পড়ি অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, আমরা যদি সেই সায়েন্টিস্টগুলোর এবং যারা এই বিষয়গুলোকে নিয়ে পড়াশোনা করেছে তাদের লেখা বইগুলো যদি আমরা পড়ি এবং যদি আমরা স্টাডি করি, আমরা যদি পড়াশোনা করি বা আমরা যদি পড়াশোনা করি রক্স মানে শিলা এবং দ্য ফসিলসকে নিয়ে। ফসিলস মানে কি? ফসিলস মানে হচ্ছে জীবাশ্ম, ঠিক আছে? জীবাশ্ম মানে কি? জীবাশ্মটা আসে কি করে? এটা আসে জীব যোগ সন্ধি বিচ্ছেদ করতে হবে, জীব যোগ অশ্ব, স্বরেও তালি বস্যয় ময়, ঠিক আছে? জীব যোগ অশ্ব থেকে এসেছে জীবাশ্ম। তাহলে জীবাশ্ম মানে কি? যে বলেছে দেখো, দ্য রিমেইনস অফ ওল্ড অ্যানিমেলস। রিমেইনস মানে হচ্ছে অবশিষ্টাংশ, এই যে রিমেইনস এর মানে হচ্ছে অবশিষ্টাংশ। তাহলে কিসের অবশিষ্টাংশ? ওল্ড অ্যানিমেলসদের, অনেক প্রাচীনকালের যে প্রাণীরা ছিল, উদ্ভিদরা ছিল, তাদের এখানে অ্যানিমালস বলেছে মানে প্রাণীদের কথা বলেছে। তাহলে প্রাচীন যুগে অনেক বহু পুরনো যুগে যে প্রাণীগুলো ছিল তাদের যে দেহের অবশিষ্টাংশ তাদেরকেই বলা হচ্ছে ফসিলস, ঠিক আছে? বা জীবাশ্ম, বাংলায় জীবাশ্ম, ইংরেজিতে ফসিলস। এই যে জীবাশ্মগুলো এগুলো কোথায় থাকে? ফসিলসগুলো কোথায় থাকে? শিলার ভেতরে ভেতরে ঢুকে থাকে, ঠিক আছে? অনেক শিলার নিচে চাপা পড়ে গিয়েছিল এরা, অনেক ভূ আলোড়নের ফলে পৃথিবীতে অনেক ভূ আলোড়ন হয়েছিল, যার ফলে এইসব প্রাণী এবং উদ্ভিদরা মাটির নিচে, পাথরের নিচে চাপা পড়ে যায়, শিলার নিচে চাপা পড়ে যায়। ওই শিলার মধ্যে থেকেই তারপরে পরবর্তীকালে এগুলো খুঁজে পাওয়া গিয়েছে যে এগুলোর মধ্যে প্রাচীন যুগের প্রাণী এবং উদ্ভিদদের দেহের অবশিষ্টাংশগুলো সেখানে আমাদের বেশি সম্পূর্ণ তো দেহটা পাওয়া যায়নি, অল্প অল্প করে অংশ পাওয়া গেছে। তোমরা জানো যে ডাইনোসরেরও কিন্তু হাড় পাওয়া গেছে, সেগুলো বিভিন্ন মিউজিয়ামে রাখাও থাকে। তো এগুলো ডাইনোসর তো কত বহু যুগ আগেকার, তো ডাইনোসরের ফসিলস বলবো সেটাকে আমরা, মাটির নিচ থেকে খুঁড়ে পাওয়া গেছে, ফসিলস পাওয়া গেছে, ডাইনোসরের ফসিলস, ঠিক আছে? তাহলে আমরা যদি তাদের বইগুলো পড়ি, সায়েন্টিস্টদের এবং যারা এসব নিয়ে পড়াশোনা করে তাদের লেখা বইগুলো যদি আমরা পড়ি এবং শিলা এবং ফসিলস নিয়ে যদি আমরা আলোচনা করি মানে পড়াশোনা করি, তাহলে আমরা দেখতে পাবো, তাহলে উই ক্যান সি আওয়ার সেলফস, আমরা নিজেরা দেখতে পাবো। আওয়ার সেলফ মানে হচ্ছে নিজেরাই, আমরা দেখতে পাবো নিজেরাই। কি দেখতে পাবো? দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, যে এটা সত্যি এটা ঘটেছে। তাহলে আমরা নিজেরাই পড়লে বুঝতে পারবো যে হ্যাঁ সত্যি এই ঘটনাগুলো যে সত্যি, এগুলো যে সত্যিই ঘটেছে, এগুলো আমরা বুঝতে পারবো। তাহলে এই হলো তোমাদের ইউনিট 1-এর সম্পূর্ণ বাংলায় অনুবাদ। এবং আমি ইম্পর্টেন্ট যে ইংলিশ ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোও কিন্তু বাংলা মানে তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? দেখো এখানে ওয়ার্ড নেস্ট দিয়েছে। অ্যাকাউন্টস মানে কি বলেছে দেখো, আমরা পেয়েছিলাম আগের স্লাইডে, দেখো এখানে আগের স্লাইডে আমরা পেয়েছিলাম এই যে অ্যাকাউন্টস পেয়েছিলাম। এই অ্যাকাউন্টসের মানে দেখো আমাদের এখানে বলেছে যে ডেসক্রিপশন অফ ইভেন্টস। ইভেন্ট মানে হচ্ছে ঘটনা, এই ইভেন্ট কথা মানে হচ্ছে বাংলা মানে হচ্ছে ঘটনা। তাহলে ঘটনার ডেসক্রিপশন মানে হচ্ছে বর্ণনা, তাহলে ঘটনার বর্ণনা তাকে আমরা বলছি অ্যাকাউন্টস, ঠিক আছে? এবার দেখো বলেছে কি ইনহ্যাবিটেড, এটাও আমরা পেয়েছিলাম এর আগের স্লাইডে। দেখো ইনহ্যাবিটেড মানে কোনো এক জায়গায় বাস করা, এই যে দেখো ইনহ্যাবিটেড আমরা পেয়েছিলাম, এই ওয়ার্ডটা পেয়েছিলাম। তাহলে এখানে দেখো বলেছে ইনহ্যাবিটেড কথাটার মানে কি? লিভড ইন এ প্লেস, কোনো একটা জায়গায় বাস করা, সেটাকে বলা হচ্ছে ইনহ্যাবিটেড। যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, তাহলে বাস করা হয়েছিল বা বাস করতো কোনো একটা জায়গায়, তাকেই বলা হচ্ছে ইনহ্যাবিটেড। আর ভার্বের যদি ফার্স্ট ফর্ম বলি প্রেজেন্ট ফর্ম, তাহলে কি হবে? ইনহ্যাবিট, ঠিক আছে? এবার দেখো মিলিয়ন বলেছে 100,000 মানে হচ্ছে 10 লাখ, ঠিক আছে? 10 লাখ, ঠিক আছে? 10 লাখ, ওকে? তো এই হলো আমাদের সম্পূর্ণ ইউনিট 1-এর বাংলা অনুবাদ। তো যদি তোমাদের কোনো জায়গায় কনফিউশন থাকে তাহলে তোমরা কিন্তু তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবং যদি তোমাদের কোনো প্রশ্নও থেকে থাকে কোনো ইংলিশ কোনো টেক্সট সম্পর্কে বা কোনো গ্রামার সম্পর্কে, সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। চলো এবার দেখে নিই আমরা অ্যাক্টিভিটিগুলো কি বলেছে। অ্যাক্টিভিটিগুলো আমরা এখানে কমপ্লিট করি। তো আমি বলে দিই যে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেই লিঙ্কে গিয়ে আমার সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো এবং তোমাদের ক্লাস 7-এর বিভিন্ন সাবজেক্টের যে কোনো সমস্যা সেখানে তোমরা আমাকে মেসেজ করে জানাতে পারো। আমি তোমাদের জন্য খুবই সহজে ব্যাখ্যা করে নতুন ভিডিও নিয়ে আসবো। ডিসক্রিপশনে আমি ফেসবুক লিঙ্ক, আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্কও দিয়ে দিয়েছি, তোমরা আমাকে ইনস্টাগ্রাম আইডিতে ফলো করতে পারো এবং ফেসবুক পেজটাও তোমরা লাইক করে দিতে পারো। দেখো এবার কি বলেছে, অ্যাক্টিভিটি 1 বলেছে আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভ। আমাদেরকে এই তিনটের এখানে কতগুলো অপশন দেওয়া রয়েছে, এদের মধ্যে সঠিক অল্টারনেটিভটা আমাদেরকে বেছে নিতে হবে। দেখো এ নাম্বার কি বলেছে, ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট এ
স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। তখনই আমরা পড়লাম যে ইন্ডিয়া অনেক বড় একটা দেশ হতে পারে, কিন্তু পৃথিবীর যে পৃষ্ঠতল, পৃথিবীর যে উপরিভাগ, উপরিতল, ঠিক আছে, সেই উপরিতলের সাপেক্ষে পৃথিবী কিন্তু একটা ছোট্ট অংশ মাত্র। তাহলে এখানে বলেছে ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট এ স্মল, হবে এটা অ্যান্সার হবে স্মল পার্ট অফ আর্থ সারফেস। সারফেস মানে হচ্ছে পৃষ্ঠ, উপরিভাগ, আর আর্থ মানে তো কি পৃথিবী, পৃথিবীর সঙ্গে অ্যাপোস্ট্রফি এ যাচ্ছে মানে পৃথিবীর পৃষ্ঠ, ঠিক আছে। এবার দেখো বি নাম্বার কি বলেছে, ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু হট, হট হবে অ্যান্সার। একটা সময় কি ছিল, ওয়ান্স আপন এ টাইম, একদা একটা সময় ছিল যখন পৃথিবী ছিল খুবই গরম, ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ, কোনো জীবিত বস্তুর ক্ষেত্রে সার্ভাইভ করা, ঠিক আছে। সার্ভাইভ করার, এই সার্ভাইভ ওয়ার্ডটার মানে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যদি তোমরা জেনে থাকো, আর যদি না জেনে থাকো তাহলে আমি পার্ট 2 ভিডিওতে, অর্থাৎ যখন ইউনিট 2 পড়াবো তখন বলবো। তবে এটা তোমাদের জন্য একটা কোশ্চেন থাকলো, যে সার্ভাইভ কথার মানে কি, তোমরা উত্তর দিতে পারবে। যখন আমি ইউনিট 1টা পড়ছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম এই সম্পর্কে একটা, যে পৃথিবী একসময় খুব গরম ছিল, তখন কিন্তু লিভিং বিংগুলো তখন কিন্তু বাঁচতে পারেনি। তোমরা নিজেরা চিন্তা করে বলবে যে সার্ভাইভের বাংলা মানে কি হতে পারে। এবার দেখো সি নাম্বার কি বলেছে, ফসিলস আর এ টাইপ অফ ওয়াইল্ড অ্যানিম্যাল, নাকি ওয়ান কাইন্ড অফ হার্ড রক, নাকি দ্য রিমেইনস অফ ওল্ড লিভিং বিংস। তাহলে আমরা পড়লাম যে ফসিলস মানে হচ্ছে প্রাচীনকালের যে অ্যানিম্যালসগুলো ছিল বা যেসব জীবিত বস্তুগুলো ছিল, উদ্ভিদ প্রাণী, তাদের যে দেহের অবশিষ্টাংশ তাকেই হচ্ছে ফসিলস বলে বা জীবাশ্ম বলে। তাহলে অবশ্যই কোনটা উত্তর হচ্ছে, দেখো লাস্টেরটা, দ্য রিমেইনস অফ ওল্ড লিভিং বিংস। ওকে, এবার দেখে নিই অ্যাক্টিভিটি 2। দেখো এখানে কি বলেছে, এখানে 3টি প্রশ্ন দেওয়া রয়েছে। বলেছে দ্য অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স ইন কমপ্লিট সেন্টেন্স, সম্পূর্ণ বাক্যে আমাদেরকে এই নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো চলো আমরা উত্তরগুলো পরের স্লাইডে দেখে নিচ্ছি। দেখো এই যে অ্যাক্টিভিটি 2 দিয়েছে, প্রথম প্রশ্ন কি বলেছে, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস ওয়ার্ল্ড। টেল মানে হচ্ছে গল্প। তাহলে প্রশ্নের মানে হলো আমাদের কি করা উচিত যদি আমরা পৃথিবীর এই গল্পটা জানতে চাই। পৃথিবীর গল্প জানার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই কি করতে হবে। তাহলে উত্তরটা কি হবে দেখে নাও। দেখো, to know about the tale of this world we must think of all the nations and not just ours। তাহলে এর মানে কি হলো, দেখো পৃথিবীর গল্প জানতে আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই উই মাস্ট থিঙ্ক, আমাদের অবশ্যই ভাবতে হবে অফ অল দ্য নেশনস। নেশনস মানে হচ্ছে দেশ, ঠিক আছে। তাহলে সমস্ত দেশ সম্পর্কে আমাদের চিন্তা করতে হবে, অ্যান্ড নট জাস্ট আওয়ার্স, শুধুমাত্র আমাদেরটা চিন্তা করলে হবে না, শুধুমাত্র আমাদের দেশকে চিন্তা করলে হবে না, পৃথিবীর অন্যান্য সকল দেশের কথা আমাদের চিন্তা করতে হবে। থিঙ্ক অফ অল সিটিজেন্স, সমস্ত দেশবাসীর, সিটিজেন মানে হচ্ছে দেশবাসী, সমস্ত দেশবাসীর কথা চিন্তা করতে হবে। লিভিং ইন দোজ কান্ট্রিজ, যারা ওই সব কান্ট্রিগুলোতে, ওই সব দেশগুলোতে বসবাস করছে, সেই সব দেশবাসীদের কথাও আমাদেরকে ভাবতে হবে, ঠিক আছে। তো এটা হলো একটা উত্তর। দেখো তোমরা এই প্রশ্নের উত্তরটা আরেকভাবে লিখতে পারো। দেখো, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপল দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, ঠিক আছে। তাহলে এই যে 2 নম্বর অ্যান্সারটা রয়েছে, এটা ওই তোমাদের টেক্সট থেকে তুলে দেওয়া হয়েছে, টেক্সট থেকেই নিয়ে ওই লাইনগুলো একই রকম লাইন আছে। আর এই প্রথমের যে উত্তরটা রয়েছে এটা একটু এখানে কারসাজি করা রয়েছে, একটু অন্যভাবে লেখা হয়েছে, কিন্তু দুটোর মানে সেম। তো তোমরা যে কোনো একটা উত্তর লিখতে পারো, আইদার তোমরা এইটা লিখবে অথবা তোমরা এটা লিখবে, যে কোনো একটা, আমি দুটো তোমাদের দিয়ে দিয়েছি। এবার দেখো বি নাম্বার কি বলেছে, হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ, আমাদের পৃথিবী কত পুরনো। তাহলে আমরা একটু আগে ইউনিট 1-এই পড়ে ফেলেছিলাম, আওয়ার আর্থ ইজ মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, আমাদের পৃথিবী লক্ষ লক্ষ বছর পুরনো, ঠিক আছে। এবার দেখো সি নাম্বার কি বলেছে, হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যানস। তাহলে যে রোম দেখতে পাচ্ছ ওয়ার্ডটা, ROAMED, রোমড, এটা অ্যাকচুয়ালি ভার্বের সেকেন্ড ফর্ম, ফার্স্ট ফর্ম। আমাদের ফার্স্ট ফর্মটা হচ্ছে ROAM, রোম। রোম মানে হচ্ছে চড়ে বেড়ানো বা ঘুরে বেড়ানো, ঠিক আছে। রোম মানে হচ্ছে চড়ে বেড়ানো বা ঘুরে বেড়ানো। তো আমি যদি বলি, আচ্ছা তোমাকে জানো যে ইটালি দেশের রাজধানীর নাম কি? ইটালি দেশের রাজধানী হচ্ছে রোম। তো ধরো আমি রোমে ঘুরতে গেছি, ইটালির রোম শহরে ঘুরতে গেছি, ক্যাপিটালে, রাজধানীতে।
তাহলে সেখানে গিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমি কি বলবো ইংরেজিতে? আই অ্যাম রোমিং ইন রোম। আমি রোমে রোম করে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর, তাই না? তাহলে রোম কথার মানে হলো ঘুরে বেড়ানো। তাহলে এর সেন্টেন্স, এই প্রশ্নের মানেটা কি হলো যে মানুষ আসার আগে, অ্যারাইভাল মানে হচ্ছে পৌঁছানো বা আসা, মানুষের আসার আগে, পৃথিবীতে মানুষের আসার আগে কারা ঘুরে বেড়াতো পৃথিবীতে? উত্তরটা আমরা দেখে নিই। তখনই আমরা পড়েছিলাম, আমাদের টেক্সটে পড়েছিলাম ইউনিট 1-এ, যে বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস অনলি অ্যানিমালস ওয়ার দেয়ার ইন দ্য আর্থ। তাহলে পৃথিবীতে কারা ছিল? মানুষ আসার আগে শুধুমাত্র প্রাণীরা ছিল। ঠিক আছে, তাহলে এই হলো তোমাদের অ্যাক্টিভিটি 2। এবার দেখে নিই আমরা অ্যাক্টিভিটি 3 কি বলেছে। দেখো, বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট। তাহলে যে টেক্সটটা আমরা পড়লাম ইউনিট 1, সেই টেক্সট থেকে আমাদের কী করতে হবে? কিছু ওয়ার্ড, সুইটেবল ওয়ার্ড নিয়ে আসতে হবে। উপযুক্ত শব্দগুলোকে বের করে নিয়ে এসে আমাদের এই নিচের শূন্যস্থানগুলোকে পূর্ণ করতে হবে। এবং কি বলেছে? দ্য ফার্স্ট লেটার্স অফ দ্য ওয়ার্ডস আর গিভেন। এবং যে শব্দগুলো আমাদেরকে বসাতে হবে শূন্যস্থানে, তার প্রথম অক্ষরটা দিয়ে দিয়েছে। দেখো এখানে এইচ দিয়ে দিয়েছে, দেখো এখানে সিটা দিয়ে দিয়েছে, শূন্যস্থানের মধ্যে সিটা দিয়ে দিয়েছে। এইখানে যে শব্দটা বসবে তার সেটা আই দিয়ে শুরু হবে, তাহলে শুরুটা আইটা দিয়ে দিয়েছে, প্রথম লেটারটা দিয়ে দিয়েছে। আর ই নাম্বারে দেখো এই শূন্যস্থানের মধ্যে যেই শব্দটা বসবে তার প্রথম অক্ষরটা, যে প্রথম লেটারটা হচ্ছে এস হবে, সেটা দিয়ে দিয়েছে। তো আমরা দেখে নিই কী হবে। দেখো বলেছে এ নাম্বারটা, অ্যাজ এ সাবজেক্ট ড্যাশ ইজ কোয়াইট ইন্টারেস্টিং। সাবজেক্ট হিসাবে এটা বেশ ইন্টারেস্টিং। তাহলে কোন সাবজেক্টের কথা বলবো? হিস্ট্রি বলবো, তাই না? আমাদের এইচ দিয়ে শুরু হচ্ছে হিস্ট্রি, HISTORY, হিস্ট্রি। ওকে, তাহলে অ্যাজ এ সাবজেক্ট হিস্ট্রি ইজ কোয়াইট ইন্টারেস্টিং। এবার দেখো বি নাম্বার কি বলেছে, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেইবারিং কান্ট্রি, COUNTRY, কান্ট্রি। তাহলে এর মানে কি হলো? আমাদের নেইবারিং মানে হচ্ছে প্রতিবেশী। ঠিক আছে, প্রতিবেশী, নেইবার মানে প্রতিবেশী। তাহলে আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের ভালো রিলেশন আছে, প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের ভালো রিলেশন আছে। ঠিক আছে, দেখো সি নাম্বার কি বলেছে, প্ল্যান্টস, প্ল্যান্ট মানে হচ্ছে উদ্ভিদ, প্ল্যান্টস মানে হচ্ছে উদ্ভিদ, প্ল্যান্টস নিড এয়ার, নিড মানে প্রয়োজন। তাহলে উদ্ভিদের কি প্রয়োজন? এয়ার, জল, ওয়াটার প্রয়োজন, এবং সানলাইট প্রয়োজন টু গ্রো। কিসের জন্য? বাড়তে, GROW, গ্রো, গ্রো মানে হচ্ছে বেড়ে ওঠা, GROW। ঠিক আছে, আমি ভালো করে লিখে দিচ্ছি, GROW হবে। ঠিক আছে, এই সেন্টেন্সে, এই শূন্যস্থানে। ওকে, তাহলে প্ল্যান্টসদের দরকার বাতাস, জল এবং সানলাইট বেড়ে ওঠার জন্য, গ্রো করার জন্য। ওকে, এবার দেখো পয়েন্টটা কি বলেছে, ক্যান ইউ ইম্যাজিন, IMAGINE, ক্যান ইউ ইম্যাজিন হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ। তুমি কি কল্পনা করতে পারো এই মহাবিশ্বটা কত বড়? ঠিক আছে, এবার দেখো ই নাম্বার কি বলেছে, ইউ শুড ড্যাশ রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট। তাহলে তোমাকে রেগুলারলি কি করতে হবে যদি তুমি ভালো স্টুডেন্ট হতে চাও? পড়াশোনা করতে হবে। তাহলে ইউ শুড স্টাডি, STUDY, ওকে, স্টাডি, STUDY, স্টাডি। তাই তোমার পড়াশোনা করা উচিত রেগুলারলি, নিয়মিত, যদি তুমি একজন ভালো স্টুডেন্ট হতে চাও। তাহলে অবশ্যই ভালো স্টুডেন্ট হয়ে দেখিও তোমার বাবা আমাকে। ঠিক আছে, দেখো এবার অ্যাক্টিভিটি 4 কি বলেছে, মেক মিনিংফুল সেন্টেন্সেস উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস। আমাদের এই যে নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, এগুলো দিয়ে আমাদের কী করতে হবে? মিনিংফুল, অর্থপূর্ণ সেন্টেন্স বানাতে হবে। ঠিক আছে, নিচের শব্দগুলো দিয়ে, এই যে এ থেকে ই, 6টা দিয়ে। তো চলো দেখে নিই, পরবর্তী স্লাইডে আমরা দেখে নিচ্ছি। দেখো প্রথমে দিয়েছে এ, ইন্টারেস্ট। দেখে নিই কি লিখবো। দেখো বলেছে মাই প্যারেন্টস এনকারেজড মাই ইন্টারেস্ট ইন সায়েন্স। এনকারেজ কথার মানে কি জানো তো? এনকারেজ কথার মানে হচ্ছে উৎসাহ দেওয়া। তাহলে আমার বাবা মা, প্যারেন্টস মানে হচ্ছে পিতামাতা বা অভিভাবক, তাহলে আমার বাবা মা বা আমার পিতামাতা আমাকে এনকারেজ করেছে, এনকারেজ মানে উৎসাহ দিয়েছে। কিসের জন্য উৎসাহিত করেছে? মাই ইন্টারেস্ট ইন সায়েন্স, সায়েন্সের প্রতি আমার আগ্রহকে উৎসাহ দিয়েছে আমার বাবা মা। ঠিক আছে, এটা হলো এ নাম্বার, ইন্টারেস্ট দিয়ে একটা বাক্য, ইংলিশ সেন্টেন্স। এবার দেখো বি বলেছে সারফেস। সারফেস মানে উপরিভাগ, পৃষ্ঠ। ঠিক আছে, তো দেখে নিই সারফেস দিয়ে কি লিখতে পারি। মোস্ট অফ দ্য আর্থ সারফেস ইজ কভার্ড বাই সি। তাহলে পৃথিবীর উপরিভাগের বেশিরভাগটাই সি দ্বারা আবৃত হয়ে আছে, কভার হয়ে আছে, সি দিয়ে, সমুদ্র দ্বারা আবৃত হয়ে আছে। ঠিক আছে, তাহলে মোস্ট অফ দ্য মানে হচ্ছে বেশিরভাগ, বেশিরভাগ পৃথিবীর পৃষ্ঠই
কভার হয়ে আছে কিসে, সি দিয়ে, সমুদ্র দ্বারা, ঠিক আছে, সমুদ্র দিয়ে। এবার দেখো সি নাম্বার কি বলেছে, ইনহ্যাবিটেড। ইনহ্যাবিটেড মানে একটু আগে বলেছিলাম যে বসবাস করা, ঠিক আছে, কোনো একটা জায়গায় বসবাস করা। তো এটা পাস্ট টেন্সে আছে ইনহ্যাবিটেড, ঠিক আছে, মানে বাস করেছিল বা বাস করতো, এরকম বোঝাচ্ছে, পাস্ট টেন্সে বোঝাচ্ছে। তো দেখে নি কি হবে, দেখো বলেছে দ্য কটেজ হ্যাড নট বিন, কটেজ মানে হচ্ছে অট্টালিকা, কটেজ মানে হচ্ছে অট্টালিকা বা বড় বাড়িকে আমরা বলি কটেজ, ঠিক আছে। দ্য কটেজ হ্যাড নট বিন ইনহ্যাবিটেড ফর এ ওয়াইল, তাহলে এই কটেজটায় অনেক দিন ধরে, ফর এ ওয়াইল মানে বেশ কিছু দিন, ঠিক আছে, অনেকক্ষণ ধরে বা অনেক বেশিক্ষণ সময় ধরে বা অনেক দিন ধরে, বেশ কিছু সময় ধরে এই কটেজে কোনো কেউ বসবাস করেনি, ঠিক আছে, কোনো বাসস্থান সেখানে ছিল না, এই কটেজের মধ্যে সেখানে কেউ বাস করেনি। এটা হলো তোমাদের সি নাম্বার প্রশ্নের সি নাম্বার যে ওয়ার্ড রয়েছে ইনহ্যাবিটেড, সেটা দিয়ে একটা আমরা মিনিংফুল সেন্টেন্স বানালাম। এবার দেখো ডি নাম্বার বলেছে টুগেদার। তো টুগেদার দিয়ে আমাদেরকে সেন্টেন্স কি হবে, দেখো বলেছে রবি সেন্ট হার সাম বুকস, রবি তাকে কিছু বই পাঠিয়েছিল টুগেদার উইথ এ ডিকশনারি, একটি ডিকশনারির সঙ্গে, ডিকশনারি সহ, ঠিক আছে। তাহলে রবি সেন্ড করেছিল তাকে কিছু বই, রবি পাঠিয়েছিল তাকে কিছু বই টুগেদার উইথ এ ডিকশনারি, একটা ডিকশনারির সহ বা একটা ডিকশনারির সঙ্গে। এবার দেখো ই নাম্বার বলেছে সায়েন্টিস্ট। তো দেখিনি সায়েন্টিস্ট দিয়ে কী হবে, আইনস্টাইন ওয়াজ এ গ্রেট সায়েন্টিস্ট, তাহলে আইনস্টাইন একজন মহান সায়েন্টিস্ট, মহান বিজ্ঞানী ছিলেন। তো এই হয়ে গেল তোমাদের অ্যাক্টিভিটি 4 এবং ইউনিট 1, সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। এবং ইউনিট 1-এর মধ্যে যেসব অ্যাক্টিভিটিগুলো ছিল 1 থেকে 4, সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।